হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে নতুন একটি ডিভাইস নিয়ে। আ আজকে যে ডিভাইসটা আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটি হিউমিডিফায়ার। হিউমিডিফায়ার আপনারা অনেকেই চেনেন। আর অ্যাম আমি আগে কখনো হিউমিডিফায়ার ব্যবহার করিনি। তো আমরা এজন্যই এক হিউমিডিফায়ার অর্ডার দিয়েছি দারাজ থেকে। তো আসেন আমরা হিউমিডিফায়ারটি আনবক্সিং করে ফেলি। যদিও আমি এনে এটাকে চেক করার জন্য একবার আনবক্সিং করে ফেলেছি। আপনাদেরকে দেখানোর জন্য আবার বক্সে ভরে আবার আনবক্সিং করা হবে। তো করে ফেলি আনবক্সিং। হিউমিডিফায়ারটা দারাজ থেকে অর্ডার করেছি। এটা খুলে দেখা যাক কি আছে এটার মধ্যে। এটা প্যাকেটের মধ্যে এরকম একটা র্যাপিং পেপারে আপনি পাবেন। বের করে ফেলি ভিতরে কি আছে। এখানে এটাই হচ্ছে হিউমিডিফায়ারের মেইন যে ডিভাইসটি। এটাই হচ্ছে সেই হিউমিডিফায়ার। আচ্ছা, এটা একটু পরে দেখতেছি। আমরা দেখি যে এটা ভিতরে কি আছে। ভিতরে আছে একটা ইউজার ম্যানুয়াল, যেটাকে একটু পড়ে নিতে পারেন। কারণ এখানে হিউমিডিফায়ার চালানোর কিছু নিয়ম আছে, যে জিনিসগুলো লেখা আছে, যদিও আমি ভিডিওর মধ্যে এই নিয়মগুলো আপনাদেরকে বলে দিব। আর রয়েছে হিউমিডিফায়ারের স্টিক। এটা উম, আপনি ইচ্ছা করলে অতিরিক্ত অর্ডার করতে পারবেন যদি কখনো নষ্ট হয়ে যায়। আমি এটা আমার এই একটা হিউমিডিফায়ারের সাথে নর্মালি একটা স্টিক দেওয়া থাকে। আপনি ইচ্ছা করলে এক্সট্রা অর্ডার করে আনিয়ে নিতে পারেন। আর সাথে থাকছে একটা ইউএসবি কেবল, নর্মাল একটা ইউএসবি কেবল, ইউএসবি টাইপ বি একটা কেবল দিয়েছে এরা। অ্যাক্সেসরিজের মধ্যে এগুলোই। আর এই হিউমিডিফায়ার চালানোর জন্য কিছু নিয়ম রয়েছে, যে নিয়মটা আমিও প্রথমে জানতাম না। আহ, যখন আমি প্রথমে এই হিউমিডিফায়ারটি নিয়ে আসি, তখন এটা চালাতে গিয়ে আমি মনে করছিলাম যে এটা কোনো নষ্ট প্রোডাক্ট হয়তো আমার কাছে তারা সেন্ড করেছে। আম, কিন্তু পরবর্তীতে আমি ম্যানুয়ালটি, আমরা সবসময় সাধারণত ম্যানুয়ালগুলা ছুঁড়ে ফেলে দিই, এটাকে পড়ি না, দেখি না এটার ভিতরে কি আছে। তো আমি মোটামুটি দেখলাম, অনেকক্ষণ ট্রাই করে দেখলাম যে এটা কাজ করতেছে না। হিউমিডিফায়ার অন করতেছি, অন হচ্ছে, কিন্তু এটা দিয়ে কোনো বাষ্প বের হচ্ছে না। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পরে একবার চিন্তা করে ফেলি যে এটাকে আবার রিটার্ন দিয়ে দিব। যাই হোক, পরে আমি হঠাৎ করে চিন্তা করলাম যে ম্যানুয়ালটা ভালো করে পড়ি এবং দেখি যে আসলে অন্য কোনো প্রবলেম আছে কিনা, বা আমার সেটিংসে বা আমি যেভাবে চালাচ্ছি কোনো সমস্যা আছে কিনা। আম, শেষমেশ আমি এটাকে চালাতে পেরেছি। আসলে ওটা এটা ভালো একটা প্রোডাক্ট ছিল। আমি মনে করেছিলাম যে ওরা নষ্ট কোনো প্রোডাক্ট আমাকে পাঠিয়ে দিয়েছেন। অনলাইনে সাধারণত অনেকেই দেখা গেছে যে নষ্ট প্রোডাক্ট পাঠায় দেয়। যাই হোক, উম, আহ, আমি নিয়মটা বলে দিব আপনাকে কিভাবে কি করতে হয়। তো এটাকে খোলা যায় এখান থেকে। বিভিন্ন ধরনের মডেল রয়েছে, হিউমিডিফায়ার পাবেন। এটা এক ধরনের একটা মডেল। এখানে এটা জাস্ট গ্লাসের মতো, এটার মধ্যেই নর্মালি পানি দিতে হবে। আর এখানে এটা যে ডিভাইসটা, এটাই হচ্ছে মূল হিউমিডিফায়ারের যে যন্ত্রাংশ। এটাতে যা করতে হবে, এখানে স্টিকটা এখানে ঢোকাতে হবে। তো এই স্টিকটা এটার ভিতরে ঢোকানোর আগে প্রথমে যেটা করতে হবে, সেটা হচ্ছে আপনি স্টিকটা প্রথমে নেবেন। এই স্টিকটা, এখানে যে আপনাদের সাথে যে স্টিকটা দিয়ে দিচ্ছে, এটাকে নেবেন। এটা তো শুকনা থাকে, এটাকে প্রথমে একটা কাজ করতে হবে। প্রথমে হচ্ছে আপনি আহ, যে আপনার যে ওরা যে মগটা প্রোভাইড করছে, এখানে আপনি পানি নেবেন। তো এটাতে পানি নিয়ে এই যে স্টিকটা, এই স্টিকটা ভিজিয়ে রাখতে হবে। এক্সট্রা 1 মিনিটের মতো ভেজাতে হবে। 1 মিনিটের মতো এভাবে দিয়ে রেখে দিবেন। তারপরে 1 মিনিট হয়ে গেলে এটাকে উল্টিয়ে আবার এভাবে এই পাশ, মানে পুরোটা স্টিক ভিজে নিতে হবে। এভাবে 1 মিনিট রাখবেন। তো যখন এটা পুরোপুরি ভিজে যাবে, 1 মিনিট 1 মিনিট করে 2 মিনিট ভেজানোর পরে আপনার যে কাজটা হবে, এই স্টিকটাকে নিয়ে এখানে যে ওরা যে ক্যাপটা দিয়েছে এটার মধ্যে এটাকে এভাবে একটা জিনিস মনে রাখবেন, এখানে একটি স্প্রিং দেওয়া আছে যেটা দেখতেছেন।
আমি যে ভুলটা করেছিলাম আমি এটা বলি, আমি আসলে ভিজাইনি, না ভিজিয়ে পানিটা সরাসরি দিয়ে চালিয়ে রেখেছিলাম। এই জন্য আমি এটাকে চালাতে পারিনি, মনে করেছি যে জিনিসটা নষ্ট। কিন্তু আসলে এই নিয়মটা আমি জানতাম না, পরবর্তীতে আমি ম্যানুয়ালটা দেখে এই নিয়মটা শিখেছি। এইখানে যে দেখেন স্প্রিংটা আছে, এই স্প্রিংটা থাকবে নিচে, এই স্প্রিংটা এভাবে ঢোকাবেন, হচ্ছে স্প্রিংটা নিচে থাকবে, এটাকে এভাবে করে ঢোকাবেন, ঢুকিয়ে তারপর এটাকে এটার মধ্যে এভাবে সেট করে দিবেন। তো এখানে আমার এটার কাজ শেষ। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে পানিটা আমি নিয়ে নিয়ে রেখেছি আগেই, এই পানিটার মধ্যে এটাকে আটকে দিবেন, এই ক্যাপটার মধ্যে এভাবে আটকে দিবেন, ভালো করে আটকে দিবেন। তো আমার হিউমিডিফায়ার সেট আপ এটা মোটামুটি কমপ্লিট। এখন যেটা করতে হবে, এটা আপনি এখানে যে ওরা কেবলটা দিয়েছে এরকম কেবল, অথবা আপনার যদি কোনো কেবল বাসায় থেকে থাকে সেই কেবলটা দিয়েও আপনি এটা করতে পারবেন। তো কেবলটাকে এখানে এখানে যে পোর্ট আছে, এখানে পোর্ট আছে আর এখানে একটা সুইচ আছে। তো এই পোর্টটাকে এখানে এভাবে ইনসার্ট করে দিতে হবে। ইনসার্ট করে দিয়ে আপনার যদি কোনো পাওয়ার ব্যাংক থেকে থাকে, আমি এটাকে পাওয়ার ব্যাংক দিয়ে চালাবো। আপনি এটা যে কোনো পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, অথবা আপনার যদি মোবাইলের চার্জারের সাথে ইউএসবি পোর্ট হলেই হবে, অথবা আপনি ল্যাপটপের যে ইউএসবি পোর্ট আছে ওই ল্যাপটপের পোর্টের মধ্যে দিতে পারবেন। আহ, আমি এখানে পাওয়ার ব্যাংক ইউজ করে দেখাচ্ছি, যেহেতু আমার হাতের কাছে পাওয়ার ব্যাংক আছে। তো এখানে পাওয়ার ব্যাংকটি দিয়ে দিবেন। পাওয়ার ব্যাংকটি লাগানোর পরে এখানে দেখেন বাটনটা প্রেস করার সাথে সাথেই যে এটা হিউমিডিফায়ারটি কিন্তু চালু হয়ে গেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা। আর এটা একটি RGB লাইট সমৃদ্ধ হিউমিডিফায়ার। এখানে একটা লাইটিং হচ্ছে দেখেন, আর এই যে বাষ্প বের হচ্ছে, এই দেখেন বাষ্প, দেখা যাচ্ছে কি বাষ্পটা। এটা খুব সুন্দর কালার দেয়, যেটা লাইট বন্ধ করলে অন্ধকারের মধ্যে বেশ সুন্দর দেখায়। আমি লাইটটা অফ করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি লাইটটা অফ করে দিছি, এখন মনে হয় একটু ভালো দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর বের হচ্ছে। এখানে বাটনের কিছু কাজ রয়েছে, যেমন এই এই বাটন, একটা বাটন চাপ দিলেই এইটা এলইডি লাইট সহ, RGB এলইডি লাইটটা সহ এটি জ্বলতে থাকবে এবং হিউমিডিফায়ার বের হতে থাকবে। এবং সেকেন্ড প্রেস যদি আমি করি, দ্বিতীয় প্রেসের সাথে সাথে এটা এটা থেমে থেমে বের হবে, এটার যে হিউমিডিফায়ারটি হিউমিড গুলা, বাষ্পগুলা এগুলা থেমে থেমে বের হবে। আর এখানে লাইটটা তো RGB লাইটটা তার মতো জ্বলতে থাকবে সুন্দর। আর থার্ড প্রেসের সাথে সাথে এটি বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে ফাংশনটি, দেখেন কি সুন্দর বের হচ্ছে। আহ, খুব কম দামের মধ্যে ভালো একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইস। আমি মনে হয় কত 350 টাকা দিয়ে এটা কিনেছিলাম। আহ, আরো বিভিন্ন ধরনের মডেল রয়েছে, হিউমিডিফায়ার বিভিন্ন ধরনের মডেল রয়েছে, আপনি দেখে যদি ভালো লাগে যে কোনো একটি মডেল আপনি কিনে নিতে পারেন। হিউমিডিফায়ার কি কাজে লাগে? হিউমিডিফায়ারের কাজ, এটা এটা এসি রুম যারা ব্যবহার করেন, এসি যারা ব্যবহার করেন, এসি রুমে মানুষের যে শীতকালে বা শীতে ঠান্ডার মধ্যে মানুষের স্কিনে যে স্কিন ফেটে যায়, তো এই জিনিসটা কমানোর কাজে আসতে পারে। তো আর এটা দেখতে অনেক সুন্দর, আপনার ঘরের ডেকোরেশন করার কাজে আসতে পারে। তো আজকে তাহলে এই পর্যন্তই। আহ, আর ফারিস কিছু বলবে এটা সম্পর্কে, না বলো। এই যে এটা হচ্ছে হিউমিডিফায়ার। এটা এই বাটনটা চাপ দিলেই, এই যে এই বাটন, পাওয়ার ব্যাংকে
যে কোনো পাওয়ার ব্যাংক, সমস্যা নেই। হুম। পাওয়ার ব্যাংক মোবাইলের চার্জারে ওইটা দিয়েও চলতে পারবে। এটা এই যে এটার ভিতরে পানি, এগুলাই কিন্তু মোটর থাকে। এটা যখন পানি বের হয়, এই পানিগুলো সব গরম হয়ে যায়, আর যেগুলো উপরে উঠে সেগুলো অনেক ঠান্ডা থাকে। এগুলো হাত দিলাম না, এগুলো এসির মতো ঠান্ডা। এই যে মনে হয় একবারে ধোঁয়া, কিন্তু আসলে ধোঁয়া না, এগুলা পানি, বাষ্প। কিন্তু এগুলা পানি হয়ে এগুলা উপর দিয়ে বাষ্প বের হইতেছে, এগুলো পুরো ধোঁয়ার মতো। শেষ। আবার এখানে বাটনটা চাপ দিলাম, তারপরে শেষ করে দাও। এই যে শেষ করে দাও। এটা লাইটের মতোই, লাইট যখন জ্বলে, লাইট যখন থামে, তখন এটাও থেমে যায়। এই যে লাইট থামলো, জ্বললো, বের হইলো, এরকম করেই থাকে। হালকা লাইটে এগুলো থাকে না, ভিতরে দেখতে হালকা, কিন্তু এটা যখন চলা অবস্থায় এটা আবার খোলা যায় না, বাস্ট হয়। এই যে আবার বাটনটা চাপ দিলে বন্ধ, চাপ দিলে আবার চালু। তারপর একবারে প্রথমটা চালু হয়, এটা চালু করলে আবার পরটা, আর বন্ধ। এভাবেই এটা চলে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা যদি পছন্দ হয়ে থাকে গ্যাজেটটি, আপনারা ইচ্ছা করলে এটাকে সংগ্রহে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।